যুদ্ধ গেল, কত ঝড় ঝাপটা গেল মাথার উপর দিয়ে, তবু বেঁচে গেলাম, বেঁচে আছি। ভেবেছিলাম বাবা চলে গেলে আমিও চলে যাব। মা তুলে নিলেন বুকে, মায়ের সাথে যেন বাবাকেও পেলাম। বেঁচে গেলাম, বেঁচে আছি। ভাবলাম মা যদি না থাকেন কোথায় যাব, মাহারা কেউ কি বাঁচে, কেউ কি আছে আমার। মাহারা মানুষের দীর্ঘ লাইনে আমিও দাঁড়ালাম, স্বপ্নের ফানুষ উড়ালাম, সুখ খুঁজতে থাকলাম। বেঁচে গেলাম, বেঁচে আছি। এবার নিজেকে এক অশ্ব বানিয়ে খুঁজতে থাকলাম পৃথিবীতে আমার আশার কারণ। অদ্ভুত সব কারণ ভেঙচি কাটতে লাগল। বৈশাখ ডানা ছাপটি ভয় দেখালো, বর্ষা বন্যা দেখিয়ে বলল পালাবি কোথায়, শীত শরীরের হাড় ভেঙে প্রশ্ন করে কেমন লাগে, গ্রীষ্ম বলল দাঁড়াও তুমি, আমি দেখছি কোন লৌহের মতো শক্ত শরীর নিয়ে এতটা দাপট, এখনই বানাচ্ছি তরল। সকলেই অশ্ব খুঁড়ে উড়ানো ধুলোই একে একে অদৃশ্য হয়, আর আমি পিপীলিকার মতো ঈষব আঙুলের চাপেও জীবিত। বেঁচে গেলাম, বেঁচে আছি। সময়ের দীর্ঘ প্রান্তর পেরিয়ে এখন কেবলই মনে হয় এই জীবন মঞ্চে নেপথ্যে কোলাহলের চরিত্রেই আমার অবস্থান। ব্যর্থ মানুষেরা বাবা মা ছাড়াও বাঁচে, আমিও তাই সেইভাবে বেঁচে গেলাম, বেঁচে আছি। বেঁচে গেলাম, বেঁচে আছি।